स्कार्पिंग भितरे दिबो हां सुबो एटा भितरे लागबो ना केमने तर लागा ए जे जे दिहा जे खाना छ एटा फाक करे लागबो कोथाय लागबो स्कार्पिंग भितरे खुल्ले पड़े जाए ना तो ना शुरू अस्सलामु अलैकुम प्रिय शिक्षार्थीवृंद फरीदपुर सरकारी बालिका उच्च विद्यालय ऑनलाइन क्लास फरीदपुर सरकारी बालिका उच्च विद्यालय कर्तृक आयोजित ऑनलाइन क्लास सबाई के स्वागत हमें हालिमा बेगम सहकारी शिक्षिका फरीदपुर सरकारी बालिका उच्च विद्यालय फरीदपुर आशा करी सृष्टिकर्तार अशेष रहमते तुम्हारा सबाई भलो आछो सुस्थ आछो आज आमी तुम्हादेर उच्चतर गणित विषय पढ़ाते जाच्छी इधर हाथे नहीं गो तुम्हादेर वार्षिक परीक्षार सिलेबासेर अंतर्भुक्त नवम अध्याय थेके आमी सूचक विषय आलोचना करब अध्याय हलो नवम अध्याय नय पॉइंट एक आसे सूचक आमरा आज के सूचक निये आलोचना करब आमरा जदि एर एक पंद्रह बार गुण करी ताहले एर पावर होबे फिफ्टीन एटा होच्छे गिये बेस बा भित्ति एवं फिफ्टीन होच्छे तार सूचक তাইলে তোমরা এই বিষয়গুলো সাধারণ গণিতে জেনেছ এখন হায়ার ম্যাথে আমরা হায়ার ম্যাথ থেকে কিছুটা পড়ব দেখো দেখাও যে আছে আমরা দেখাও যে যদি গণিত অঙ্কে থাকে তাহলে আমরা এটাকে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব লেফট হ্যান্ড সাইডে আছে एर पावर वन बाई थ्री माइनस बीर पावर वन बाई थ्री इंटू एर पावर टू बाई थ्री प्लस एर पावर वन बाई थ्री बीर पावर वन बाई थ्री प्लस बी टू दि पावर टू बाई थ्री आमरा जदि एखाने देखी ए टू दि पावर वन बाई थ्री माइनस बी टू दि पावर वन बाई थ्री और यहाँ के जो फार्स ब्रेकेट लिखे ए टू दि पावर वन बाई थ्री तरह जो एक स्कोयर दी तेल जिनिसटा एसे जाच्छे देखो टू बाई थ्री हमें वन बाई थ्री के तरह स्कोयर दी टूटा ऊपर चले आसबे और नीचे थ्री थेके जाबे और ए टू दि पावर वन बाई थ्री इंटू बी टू दि पावर वन बाई थ्री प्लस बी टू दि पावर वन बाई थ्री तार स्क्वायर और हमरा आगे ब्रैकेटर जो ब्रैकेट लिखे दी ताहले हमरा एक सूत्र पाच्छी देखो ए माइनस बी इंटू ए स्क्वायर प्लस ए बी प्लस बी स्क्वायर हमरा ये सूत्रटा ये पढ़े ए माइनस बी इंटू ए स्क्वायर प्लस ए बी प्लस बी स्क्वायर एटा कौन सूत्र ए क्यूब माइनस बी क्यूब ताहले हमरा लिखे फिलते परि एटार ऊपर किूब माइनस एटार ऊपर किूब तैले देखो ए टू दि पावर वन बाई थ्री तार किूब माइनस बी टू दि पावर वन बाई थ्री तार किूब এইটা আমাদের যখন উপরে ব্র্যাকেটের উপরে ইয়াটা থাকে পাওয়ারটা থাকে আমরা এটাকে উপরে লিখে এটাকে নিচে লিখতে পারি তাহলে এটা দেখো উপরে থ্রি নিচে থ্রি
थ्री उपरे थ्री नीचे थ्री जदि डिवाइडेड थे हमें थ्री के थ्री दिए भाग कर ले कत है वन है आर ये देखो ऊपरे थ्री नीचे थ्री तेल ये वन तेल ये लिखते परि ए माइनस बी समान राइट हैंड साइड तैले हमें कि हलो लेफ्ट हैंड साइड इक्वल टू राइट हैंड साइड तेल एखन लिखते परि सूतरा लेफ्ट हैंड साइड इक्वल टू राइट हैंड साइड जेहेतु हमें देखाते बोल से हम लिखब कि शोर ये कि बोझा गया से देखे आबार पुनराबृत्ति करी एट दि पार वन बाय थ्री माइनस बी टू दि पार वन बाय थ्री इंटू एट दि पार टू बाय थ्री प्लस एट दि पार वन बाय थ्री इंटू बी टू दि पार वन बाय थ्री प्लस बी टू दि पार टू बाय थ्री তাইলে আমরা এটাকে এইটা প্রথমটা যা আছে তাই লিখলাম দ্বিতীয়টাকে লেখা তোমাদের সুবিধার জন্য আমি আবার লিখছি দেখো এট টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি তার উপরে এই টুটাকে আমি ব্র্যাকেটের উপর দিয়ে দিছি তাইলে এট টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি তার স্কোয়ার প্লাস এট টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি ইন্টু বি টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি প্লাস বি টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি তার স্কোয়ার তাইলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউব এটা হলো এ আর এটা হলো বি এ কিউব মাইনাস বি কিউব এই থ্রি এই থ্রি কেটে গেলে এ থাকলো আর এই থ্রি এই থ্রি কেটে গেলে বি থাকলো তাইলে আমরা পেলাম কি এ মাইনাস বি রাইট হ্যান্ড সাইডে এ মাইনাস বি আছে তাহলে আমরা লিখে ফেললাম ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড অর্থাৎ লেফট হ্যান্ড সাইড ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড তাহলে আমাদের দেখানো হয়ে গেল এখন আসো আমরা পরবর্তী আরেকটা অঙ্ক দেখি দেখো আরেকটা অঙ্ক এ টু দি পাওয়ার থ্রি প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি প্লাস ওয়ান আর এ টু দি পাওয়ার থ্রি বাই থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান এটা আছে লেফট হ্যান্ড সাইডে আর রাইট হ্যান্ড সাইডে আমাদের প্রমাণ করতে হবে এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু মাইনাস ওয়ান আমরা এটাকে নিচেরটার সাথে মিল রেখে উপরে আমরা লিখি এ টু দি পাওয়ার থ্রি বাই টু তাইলে আমি কি ওয়ান বাই টুটা নিয়ে আসলাম আমি ওয়ান বাই টুটার বদলে স্কোয়ার দিয়ে দিই কেটে গেলে আবার আগেরটাই থাকলো আমরা গণিতের ক্ষেত্রে কী করতে পারি আনতে পারি আবার দিয়ে দিতেও হবে সাথে সাথে তাহলে এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু তার স্কোয়ার প্লাস ওয়ান এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান এখন দেখো আমার এখানে হয়েছে কি আমি এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা একটা অনুসিদ্ধান্ত লিখতে পারি সেই অনুসিদ্ধান্তটা হচ্ছে কি দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি লিখতে পারি না তাহলে দেখো আমরা এটাকে লিখি এ প্লাস বিটা হলো এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু তার স্কোয়ার তাইলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ার লিখলাম আমরা টু এ বি বেশি লিখলাম মাইনাস টু এ বি করে দেই মাইনাস টু ইন্টু এটা হলো এ টু দি পাওয়ার থ্রি বাই টু আর বিটা হলো এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু আর তার সাথে আছে কি প্লাস ওয়ান তাহলে প্লাস ওয়ান আমরা লিখে দিলাম এর নিচে আছে এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান আমরা সূচকের সময় জানি যে বেস সেম থাকলে গুণ থাকলে পাওয়ারগুলো কী হয় যোগ হয় তাহলে তোমরা দেখো এই জায়গায় বেস সেম
अर्थात भित्ती दुईटार ही आसे एटा प्लस थ्री बाय टू एटा माइनस थ्री बाय टू आमरा जदि प्लस थ्री बाय टू और माइनस थ्री बाय टू जोग करी तेले एटा और एटा थेके एटा चले गेले एर पार होय जिरो अर्थात ए टू दि पावर जिरो इक्वल टू वन तेले आमरा ओइटुकुर जन्य लिखते पारी कि देखो ए टू दि पावर थ्री बाय टू प्लस ए टू दि पावर माइनस थ्री बाय टू माइनस टू इंटू ए टू दि पावर जिरो प्लस वन और नीचे हलो गए ए टू दि पावर थ्री बाय टू प्लस ए टू दि पावर माइनस थ्री बाय टू प्लस वन ताहले देखो कोनो किछुर पावर जिरो माने वन ताहले आमरा एखाने देखी टू इंटू वन मान टू माइनस टू थे प्लस टू चले प्लस वन चले गए माइनस वन थे तेल ए टू दि पावर थ्री बाय टू प्लस ए टू दि पावर माइनस थ्री बाय टू माइनस वन और ये एक स्कोयर हो स्कोयर दिए नहीं स्कोयर और ये हलो माइनस वन और ए टू दि पावर थ्री बाय टू प्लस ए टू दि पावर माइनस थ्री बाय टू प्लस वन थ्री बाय टू प्लस वन ताहले एखानटा देखो आमी जदि एटाके ए विवेचना करी एटाके बी विवेचना करी ताहले एटार ऊपर आमी वन ऊपर पावर स्क्वायर दिले वनेर कोनो समस्या मानेर कोनो परिवर्तन हय ना ताहले आमी एखाने लिखते पारी ए टू दि पावर थ्री बाय टू प्लस ए टू दि पावर माइनस थ्री बाय टू তার উপরে স্কোয়ার আর মাইনাস ওয়ান দিয়ে তার উপরে স্কোয়ার তাহলে এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তাহলে এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান আর আরেকটা হলো এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু মাইনাস ওয়ান আর নিচে আছে কি নিচে আছে এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান তাইলে দেখো উপরে আর নিচে সেম জিনিস আমরা এটা ডিভাইডেড বাই এটা তাহলে এটা আর এটা কাটাকাটি যায় বা এটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান হয় তাহলে আমার থাকে কি এইটা থাকে তাইলে আমরা লিখতে পারি এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু মাইনাস ওয়ান আর নিচে কিছু থাকলো না তাইলে আমি আর এই দাগ দিব না আমাদের রাইট হ্যান্ড সাইডে এটি আছে তাইলে ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড তাইলে দেখো আমি আবারও তোমাদের বোঝানোর স্বার্থে আবার বলতেছি দেখো আমাদের ইয়াটা হলো এ টু দি পাওয়ার থ্রি প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি প্লাস ওয়ান ডিভাইডেড বাই এ টু দি পাওয়ার থ্রি বাই টু প্লাস এ টু দি পাওয়ার মাইনাস থ্রি বাই টু প্লাস ওয়ান আমি নিচেরটার দিকে মানে হরের দিকে লক্ষ্য রেখে উপরেরটা চেঞ্জ করলাম দেখো লিখলাম এ টু দি পাওয়ার থ্রি বাই টু থ্রি বাই টু লিখলেই তো হবে না আমি যেহেতু হাফ বেশি লিখেছি আমি স্কোয়ার দিয়ে দিয়েছি এই টু আর এই টু কাটা গেলে আমার আগের জিনিসই থাকে ঠিক একইভাবে আমি এটা করেছি পরের লাইনে দেখো আমি আমার আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমি এই জায়গায় লিখে ফেলেছি এ প্লাস বি হোল স্কোয়ার অর্থাৎ অনুসিদ্ধান্ত লিখলাম তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার লিখলে আমি কী বেশি লিখলাম প্লাস টু এ বি বেশি লিখলাম আমি মাইনাস টু এ বি করে দিলাম তারপরে আর এই প্লাস ওয়ান এই প্লাস ওয়ান লিখে ফেললাম আর নিচে হর যা আছে একই থাকবে এখন দেখো আমাদের বেজ যদি সেম থাকে সূচকের ক্ষেত্রে আমরা পাওয়ারগুলো কী করতে পারি যোগ করতে পারি পাওয়ার যোগ করলে এই থ্রি বাই টু এই প্লাস থ্রি বাই টু মাইনাস থ্রি বাই টু এটা এটা কাটা গেলে এ টু দি পাওয়ার কী থাকে জিরো থাকে এ টু দি পাওয়ার জিরো আর সামনে যা ছিল তাই লিখলাম এরপরে দেখো আর প্লাস ওয়ান ছিল এখন কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান তাহলে দুই একে দূর দুই থেকে এক বিয়োগ করলে এক থাকে তাহলে আমি এখানে লিখলাম মাইনাস ওয়ান এখন দেখো এটা আছে এ স্কোয়ার আমি এটাকে বানাই দিলাম বি স্কোয়ার ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান ওয়ানই থাকে
আমি আর কোনো বাড়তি লিখলাম না, তাহলে স্কয়ার মাইনাস বি স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি। এখন দেখো হর আর লব একই রকম হয়ে গেছে, তাহলে আমার এটার সাথে এটা কাটা যায়। আমরা এখন গণিতে কাটাকাটি করবো না, কারণ কাটাকাটি যতটা পরিহার করা যায় খাতাটা ততটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাহলে এটা এটা কাটা গেলে আমার এটাই থাকে, তাহলে এটাই রাইট হ্যান্ড সাইডে আসে, তাহলে আমার এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড। এরপরে দেখো আমরা আরেকটা অঙ্ক দিয়ে আমরা ক্লাস শেষ করে দিব। আমাদের আরেকটা অঙ্ক দেখো, আমরা অনুশীলনীটা 9.1টা আর একটু উপরে উঠাই দেই, তাহলে আমরা বোর্ডটা আর একটু বেশি জায়গা পাব। দেখো আরেকটা অঙ্কেতে আছে এ প্লাস বি বাই এ টু দি পার এ বাই এ মাইনাস বি আর এ প্লাস বি বাই এ টু দি পার বি বাই এ মাইনাস বি ইন্টু আছে এ মাইনাস বি বাই এ টু দি পাওয়ার এ বাই এ মাইনাস বি ইন্টু এ মাইনাস বি বাই এ টু দি পাওয়ার বি বাই এ মাইনাস বি। আমরা গণিত যখন বোর্ডে খাতায় উঠাবো তারপর পরে আমরা আবার একটু চেক দিয়ে নেবো যে গণিতটা আমরা ঠিক উঠাইছি কিনা। তাহলে দেখো এ প্লাস বি বাই এ টু দি পাওয়ার এ বাই এ মাইনাস বি, এ প্লাস বি বাই এ প্লাস বি বাই এ নাই, এই জায়গায় হবে বি টু দি পাওয়ার বি বাই এ। তো আর এইখানটায় দেখো এইখানটাও বি, আমি উপরেটা তুলে ফেলাতে নিচেরটা এ তুলে ফেলছিলাম, আর এই জায়গায় ঠিক আছে এম এনএস বি বাই এ এম এনএস বি বাই এ। আচ্ছা এখন দেখো এই বেস সেম, বেস সেম থাকলে ডিভাইডেড থাকলে মানে উপরে আছে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিচে দেওয়া আছে, তাইলে আমরা এটা কী বলবো, ডিভাইডেড আছে। বেস সেম থাকলে ডিভাইডেড থাকলে আমরা পাওয়ারগুলো কী করবো, বিয়োগ করবো। তাহলে বেস কী আছে, বেস আছে এ প্লাস বি বাই বি আর আছে পাওয়ার আছে এ বাই এ মাইনাস বি আর আছে পাওয়ার বি বাই এ মাইনাস বি। আর এইখানটায় দেখো এইখানটায় বেস আছে এ মাইনাস বি বাই এ আর পাওয়ার আছে এ বাই এ মাইনাস বি, আর এখানে আমরা বিয়োগ দিয়ে দিব এ মাইনাস বি কারণ ডিভাইডেড আছে। এখন দেখো আমরা কি পাওয়ারকে আমরা লসাগু করবো, দেখো লসাগু করলে আমাদের কি হর একই আছে, অর্থাৎ সমহর, সমহর থাকলে আমাদের লসাগু হবে এ মাইনাস বি, আর হর দিয়ে ভাগ, ভাগ দিয়ে ভাগফলকে লব দিয়ে গুণ করতে হয়, তাহলে এ মাইনাস বিকে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানকে এ দ্বারা গুণ করলে এই হয়, অর্থাৎ আমাদের সমহর থাকলে আমরা শুধু লবটা সরাসরি উঠাই দিলেই হবে। এরপরে দেখো এ মাইনাস বি বাই এ আর এইখানটাও আমাদের সমহর আছে এ মাইনাস বি এ মাইনাস বি। এখন দেখো উপরে আর নিচে এক আছে, আমরা উপরে আর নিচে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান হইলে আর আমাদের লিখতে হবে না, তাহলে আমাদের দেখো এ প্লাস বি বাই বি ইন্টু এ মাইনাস বি বাই এ এটাও ওয়ান হয়। তাহলে দেখো আমাদের গুণ আছে যেহেতু আমরা এ বি লিখতে পারি নিচে আর উপরে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তোমরা বোঝার সুবিধার্থে আরেকবার খেয়াল করো, আমরা অঙ্ক উঠাইলাম তারপরে দেখলাম কি এই যে লব এবং হরে বেস একই আছে, বেস সেম থাকলে সূচকের ক্ষেত্রে যদি ভাগ থাকে আমরা পাওয়ারগুলো কী করব, বিয়োগ করব। আমরা একইভাবে পাওয়ারগুলো বিয়োগ করেছি, এখানেও বেস সেম আমরা পাওয়ারগুলো বিয়োগ করেছি। তারপরে দেখো এই পার বিয়োগ আছে, বিয়োগ থাকলে আমরা জানি লসাগু করতে হয়, তার সমহর আছে আমরা লসাগু পাইলাম এম এনএস বি, তাহলে এরপরে সমহর থাকলে আমাদের ভাগ না করলেও হবে, আমরা শুধু লবগুলো লিখে ফেলবো।
এতে দেখো লব এ আর মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, আমরা বিয়োগ চিহ্ন দিলাম, এরপরে বি আছে আমরা বি লিখে ফেললাম। এটির ক্ষেত্রে এটার ক্ষেত্রে একইভাবে, এরপরে দেখো উপরে আর নিচে একই আছে, আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করলে কী হয়, ওয়ান হয়। তাইলে আমরা এখানে শুধু আমরা এ প্লাস বি বাই বি লিখলাম আর ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। এরপরে দেখো এখানে যা আছে তাই লিখলাম। তাহলে এখন দেখো গুণ আছে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এ আর বি গুণ করলে এ বি। আমাদের এটা ছিল সরল করার, তাহলে সরল বা নির্ণয় সরল মান এত বা অ্যান্সার লিখলেও আমাদের হবে। তাইলে আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, বুঝতে দিই।